আসসালামু আলাইকুম फ्रेंड्स, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইজি শপিং উইথ মি। আমি সাইমা হাসান চলে এসেছি আজকে ভিশনের শোরুমে। তো ভিশনের শোরুমে যেহেতু এসেছি তাহলে ফ্রিজ তো অবশ্যই দেখাবো আপনাদের। এছাড়া এখন যেটা দেখাবো এটা হচ্ছে সব বড় সাইজের ফ্রিজ, এছাড়া নন ফার্স্ট, এছাড়া ছোট সাইজের ফ্রিজ আমি দেখিয়েছি। ভিডিওটা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অথবা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো এই ফ্রিজ সম্বন্ধে জানাতে আমাকে সাহায্য করবে আমাদের আসাদুজ্জামান ভাইয়া। তো ভাইয়া আপনার হাতে যেটা আছে সেটা কত লিটার? বা ভিশনের 480 লিটারের ফ্রিজ আমরা এখন দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে নন ফার্স্ট, এটা নন ফার্স্ট। 8 বছরের ওয়ারেন্টি পাবো, বডিতে লেখাই আছে 10 বছর, কিন্তু 8 বছর বাড়ছে 2 বছর। আচ্ছা, তো আর যা যা পাচ্ছি এটা হচ্ছে ডিপ। আচ্ছা, ডিপে যে বক্সটা দেখতে পাচ্ছি এটা কি? এটা হচ্ছে আইস ট্রে। আর নিচেরটা ও মানে ওখানে বক্সের নিচেরটা এটা না, ওইটারই নিচে। হ্যাঁ, এটা কি? এটা মানে যে কোনো খাবার টাবার রাখতে পারবে, আইসক্রিম টেস্টিং রাখতে পারবে। এখানেও আমরা কিছু রাখতে পারবো, দুইটাই একটা বক্স দেওয়া হয়েছে। আর এই যে হচ্ছে ডিপ, আর নরমালটা আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, নিচের ড্রয়ারটা আমরা দেখতে পাচ্ছি, সেটা সুবিধা হচ্ছে আমরা যদি 7 দিন ধরে কোনো ফ্রুট বা সবজি রাখি সেক্ষেত্রে একদম ফ্রেশ থাকবে, নষ্ট হবে না। নর্মালি আমরা ফ্রিজে সবজি 3-4 দিন রাখলে কিন্তু এখন ফ্রিজ সবজিগুলো নষ্ট হয়ে যায়, ফ্রুটগুলো নষ্ট হয়ে যায়। এই বক্সে রাখলে কিন্তু মোটেও নষ্ট হবে না। তো আমরা এখন এটার ওয়ারেন্টিটা যেহেতু আমরা জেনেছি। জি বলে। এটা হচ্ছে আপনার 3 থেকে 4 লিটার পানি স্টোর করে রাখা যাবে এই বক্সে। 3 থেকে 4 লিটার? জি। এটা কি ক্ষেত্রে? নরমালে মানে বোতল ব্যবহার করার দরকার নেই না, এখানে আপনি 3 থেকে 4 লিটার পানি স্টোর করা যাবে, পানি এখান থেকে ঢুকবে। ঠিক আছে। আর আরেকটা সুবিধা হচ্ছে যে পানি নেওয়ার জন্য এখানে আমরা ডোর খুলতে হবে না। সেটা হচ্ছে আমরা এখান থেকে যদি এটা প্রেস করি তাহলে আমাদের পানি এখান থেকে বের হয়ে যাবে। দারুণ একটা সুবিধা দেখলাম। উপরে যদি আমরা 3 থেকে 4 লিটার, ভিতরে যদি পানিটা জমা করে রাখি সেক্ষেত্রে এখান থেকে আমরা এই বোতামটা চাপ দিলে পানিটা সুন্দর পরে চলে আসবে গ্লাস অথবা মগ। ওয়াটার ডিসপেন্সার আছে এই ফ্রিজে। আচ্ছা, যেমনটা ভাইয়া বললো লেখা আছে 8 বছর, বাট 2 বছর ওয়ারেন্টি সুবিধা বেড়ে গেছে ভীষণের ফ্রিজে। আর আমরা জানবো যেটা সেটা হচ্ছে প্রাইসটা জেনে নেব। এটার দাম হচ্ছে রেগুলার প্রাইস 72,200 টাকা, আপনার ডিসকাউন্ট 67,800 টাকা, অর্থাৎ 4400 টাকা ডিসকাউন্ট। 4400 টাকা ডিসকাউন্ট পাচ্ছি ঈদ উপলক্ষে। ঈদের পরেও আপনারা ঘুরে যেতে পারেন, কোনো ডিসকাউন্ট থাকলে ভাইয়ারা বলে দিবে। আচ্ছা, এটা কিস্তির সুবিধাটা কি? এটা আপনার ইএমআই সুবিধা আছে 12 মাসে, আর প্লাস স্পেশাল প্রাইসের উপর 25% ডাউন পেমেন্ট হবে। আচ্ছা, ইএমআই সুবিধাটা আমার প্রতিটা ভিডিওতে বলে দেওয়া হয়েছে, আমি আরেকবার বলছি। ইএমআই হচ্ছে আপনার যদি কোনো ধরনের কার্ড থাকে, ভিসা কার্ড, ক্রেডিট কার্ড, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু 12 মাসে 0% ইন্টারেস্টে যে কোনো ভীষণের যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। আরেকটা জিনিস বলে দিচ্ছি, যেটা হচ্ছে এছাড়া আপনার যদি ইএমআই কার্ড নাই সেক্ষেত্রে আপনি 3 মাসে 0% ইন্টারেস্ট কিস্তিতে নিতে পারেন এবং 12 মাসে 24% ইন্টারেস্ট যোগ হবে। আপনারা কিন্তু 12 মাসেও এটা নিতে পারবেন। আমরা আরেকটা দেখব। তো এখন যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ডাবল ডোরের একটা ফ্রিজ। তো ডাবল ডোরের ফ্রিজ অনেকেই নিতে চাচ্ছেন ঈদে। তো এই ঈদে যদি আপনারা ডাবল ডোরের ফ্রিজ নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন ভীষণে, কারণ আমরা পাচ্ছি ভীষণে অনেক ধরনের সুযোগ সুবিধা। তো আমরা যেটা দেখব এখন। আচ্ছা, এটা কি ডিপ? আচ্ছা, এই ছোট সাইজটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল। তো যেটা বলছিলাম, এখানে আমরা যা যা পাচ্ছি, এখানে 2টা করে ড্রয়ার দেখতেছি, এটা সম্বন্ধে একটু জানবো। নিচে 2টা করে ড্রয়ার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ডিপের 2টা ড্রয়ার। এটা আমরা চাইলে আমরা যে কোনো বিশালের খাবার রাখতে পারবো ডিপে, যেমন দুধ বা মাংস, যে কোনো খাবার আমরা এখানে এক্সট্রা খাবারগুলো রাখতে পারবো এখানে। আর এছাড়া এই পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ময়েস্ট ফ্রিজ জোন। আমরা 7 দিন ধরে সবজি রাখলে আমাদের সবজিটা পচে যাবে না, সতেজ থাকবে। এই বক্সটা সিস্টেম হচ্ছে 7 দিন ধরে যে কোনো সবজি ফল যদি আমরা রাখি তাহলে সেটা পচে যাবে না, সেটা একদম ফ্রেশ থাকবে, সতেজ থাকবে। আর উপরের ডয়ারে আমি কিছু বক্স দেখতে পাচ্ছি, ওই ডয়ারটাতে ওটা কিসের একটু জানবো।
আপনার আইসক্রিম রাখার জন্য। তারপরে আমি বরফ করতে চাই খোলা যাচ্ছে না, দেখেন এটা হচ্ছে আইস ট্রে। আচ্ছা, আর এখানে আরেকটা সুবিধা আমি যেটা বলে দেই আমার ভিউয়ার্সদের, সেটা হচ্ছে এখানে আমরা পানি ফ্রিজে জমা করে রাখতে পারবো। অর্থাৎ বোতলে যে পানিটা আমরা রাখি সেটা না রাখে এই বক্সে যদি রাখি, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু ফ্রিজ খুলে বের করতে হবে না। এটা আগের মতো এই যে এটা চাপ দিলে, এটা প্রেস করলে এখানে আমরা জগ বা গ্লাস বা বোতল লাগিয়ে সে পানিটা নিতে পারবো। ওয়াটার ডিসপেন্সার সিস্টেম আছে। এটার গ্যারান্টি ওয়ারেন্টি 8 ইয়ার্স ওয়ারেন্টি আছে। আচ্ছা, এটা সুযোগ সুবিধা আমি 96,500 টাকা, আপনার ডিসকাউন্ট 90,500 টাকা, অর্থাৎ 5800 টাকা আমরা ডিসকাউন্ট পাবো। আর কিস্তি সিস্টেমগুলো কিন্তু সেম। তাহলে আমরা আরেকটা দেখব। এটাও হচ্ছে ডাবল ডোরের, এখানে ওয়াটার ডিসপেন্সার আছে। তো এটা ডিটেলস আর গেলাম না, যেহেতু আগেই বলে দিয়েছি। একটু ভিতরের লুকটা দেখে আমরা প্রাইসটা বলে দিব। এটা প্রাইস পড়বে 85,200 টাকা মাত্র। আর এটা ডিসকাউন্ট দিয়ে 80,000 অর্থাৎ 5200 টাকা আমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি, এটা ঈদ উপলক্ষে। এছাড়াও আপনারা যদি ঈদের পরে আসেন, কোনো ডিসকাউন্ট থাকলে ভাইয়ারা সেটা বলে দিবে। এটার ওয়ারেন্টি হচ্ছে 8 বছর। তো এবার আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সিঙ্গেল। এটা কি 50-50? না, 70 আর 30। 70 আর 30। উপরে কি এটা হচ্ছে উপরে 70% আর নরমাল, আর 30% হচ্ছে নিচে। তো নিচে ডয়ার সিস্টেম আছে। আচ্ছা, ডয়ার ছাড়াও কি আমরা কিছু ব্যবহার করতে পারবো? এটা কিন্তু আমরা ডয়ার ছাড়াও ইউজ করতে পারবো। ডিপটা আমাদের প্রত্যেকটা সেল দেওয়া আছে এখানে, প্রাইস সেলে চাইলে খাবার রাখতে পারবো। ওকে, এখানে কি ইয়া আছে, ওয়াটার ডিসপেন্সারটা আছে না? জি জি, এটা আছে। এখানে 3 থেকে 4 লিটার পানি স্টোর করে রাখা যাবে, চাইলে আবার এখান থেকে পানি ফ্রিজ করে নেওয়া যাবে, আমাদেরকে ডোর খুলতে হবে না। ওকে, আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি? এটা আছে 8 ইয়ার্স ওয়ারেন্টি, এবং কোনো সমস্যা হলে বাসায় গিয়ে আমাদের টেকনিশিয়ান ঠিক করে দেবে। আচ্ছা, ফ্রিজের ক্ষেত্রে যেটা আমি আগেও বলেছি, আপনাদের ফ্রিজে যদি কোনো প্রবলেম হয়, নর্মালি ভীষণে কোনো প্রবলেম হয় না, তারপরেও যদি হয়, ইলেকট্রনিক জিনিস বলা যায় না, সেক্ষেত্রে আপনাদের এখানে ফ্রিজ টানে নিয়ে আসতে হবে না। হেল্পলাইনে একটা ফোন দিলে ওনারা যায় বাসায় ঠিক করে দিয়ে আসবে, আপনি যেই শহরে থাকেন না কেন। তো আমরা প্রাইসটা জানবো। এটার দাম হচ্ছে আপনার 58,000 টাকা। এটা প্রাইস পড়বে 58,000 টাকা। আপনার ডিসকাউন্ট 54,400 টাকা, অর্থাৎ 3600 টাকা আমরা ডিসকাউন্ট পাচ্ছি। এছাড়া কিস্তির সুবিধা আছে, ইএমআই সুবিধা আছে, যেটা আগেও বলে দিয়েছি। তো দেখে নিলাম আমরা ভীষণের দারুণ দারুণ নন ফ্রস্ট ফ্রিজ। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাই ফ্রিজগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে যে ঠিকানাটা আমি একবার বলে দিচ্ছি। ভীষণ এম্পোরিয়াম, আরকে রোড, চেকপোস্ট, রংপুর। ফোনের মাধ্যমে যদি কেউ যোগাযোগ করতে চান, ফোন নাম্বারটি হচ্ছে 01844665434। আমি আবারও বলছি 01844665434। ধন্যবাদ সবাইকে।